আপনারা এই কষ্টের রিংটোনগুলো শুনে মনে মনে ভাবতেছেন এই রিংটোনগুলো আপনি কোথায় থেকে পাবেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে বিশ্বের সেরা সেরা এরকম কিছু কষ্টের রিংটোন শেয়ার করব, যে রিংটোনগুলো শুনলে আপনি পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য। এই কষ্টের রিংটোনগুলো যদি আপনার বন্ধু বান্ধব শুনে তাহলে তারাও পাগল হয়ে যাবে আপনার কাছ থেকে নেওয়ার জন্য। তো এই কষ্টের রিংটোনগুলো আপনি কোথায় থেকে পাবেন, কিভাবে সেট করবেন তা জানার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একটু টেন দেখবেন না, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট। তো প্রথমে আপনারা ভিডিওতে একটি লাইক করে দিবেন, দেন লাল সাবস্ক্রাইবার বাটনটির উপর ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন নতুন ও লেটেস্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এই রিংটোনগুলো পাওয়ার জন্য আপনার একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন আমরা ভিডিও শেষ থেকে বলে দেবো। তো প্রথমে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেই। তো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। তো সাইডে দেখুন রিংটোন, তো আপনি এখানে রিংটোনে ক্লিক করে দিবেন। তো রিংটোনে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন চারটি অপশন আছে, সেট টন, নিউ সেট টন, বেস্ট সেট টন, পপুলার সেট টন। তো আপনি এই চারটি ক্যাটাগরির রিংটোনে এখানে পেয়ে যাবেন। তো আমরা প্রথমেই টপ সেট টনে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে কিন্তু টপ সেট রিংটোনগুলো এখানে চলে আসছে। আপনি চাইলে এখন এখান থেকে এগুলো শুনতে পারবেন এবং আপনার ফোনে আপনি সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার সময় যদি কোনো পারমিশন চায় তাহলে আপনি সাথে সাথে তা অ্যালাউ করে দেবেন। তারপর আপনি এখান থেকে এই রিংটোনগুলো কীভাবে শুনবেন। তো এই রিংটোনগুলো শোনার জন্য সাইডে দেখুন প্লে বাটন আছে, তো আপনি এখানে প্লে বাটনে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। তো সাইডে দেখুন এরকম আরেকটি প্লে বাটন, তো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। তো এখানে দেখুন এখান থেকে কিন্তু সেট রিংটোনটা ওপেন হয়ে গেছে। তো আপনি এখান থেকে এক এক করে এইভাবে সবগুলো শুনে নেবেন। তারপর যেটা আপনার পছন্দ ওইটা আপনার ফোনে আপনি সেট করে নেবেন। তারপর ব্যাগে চলে যাবেন। তারপর আপনি এখানে দেখুন নিউ সেট টন, বেস্ট সেট টন, পপুলার সেট টন। তো আপনি এখান থেকে যে কোনো রিংটোনগুলোর উপর ক্লিক করলেই আপনার সামনে এখানে সবগুলো রিংটোন চলে আসবে। তো আপনি এখন এখান থেকে সবগুলো টন ইউজ করতে পারবেন একদম ফ্রিতে। তো মনে করেন এই রিংটোনটা আমার পছন্দ হয়েছে, তো এটা আমার ফোনে আমি কীভাবে সেট করব। তো সেট করার জন্য আপনি জাস্ট রিংটোনটার উপর ক্লিক করবেন, তারপর একটু অপেক্ষা করবেন। তারপর আপনার সামনে এরকম চলে আসবে। তো আপনি এখানে দেখুন প্লে বাটন, তারপর নিচে দেখুন তিনটি অপশন আছে, রিংটোন, নোটিফিকেশন, অ্যালার্ম। তো আমরা যেহেতু এটা আমাদের ফোনে সেট করব রিংটোন হিসাবে, তার জন্য প্রথমে এখানে রিংটোনে ক্লিক করে দেব। তারপর কোনো অ্যাড আসলে ক্লোজ করে দেবেন। তারপর আবার রিংটোনে ক্লিক করবেন, নিচে দিয়ে দেখুন রিংটোন সেট সাকসেসফুল। তো এখন যদি আমার মোবাইলকে কল করে তখন কিন্তু এই রিংটোনটাই আমার ফোনে বাজবে। তো ভিউয়ার্স, এই অ্যাপ্লিকেশনটি আপনি কীভাবে ডাউনলোড করবেন। তো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনি প্লে স্টোর পাবেন না। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার মোবাইল থাকা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার মোবাইল থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তারপর ব্রাউজারের সার্চ অপশনে চলে যাবেন। তো সার্চ অপশনে গিয়ে আপনি এখানে সার্চ করবেন সেট রিংটোন এপিকে। তো আপনি হুবহু এই লেখাটা লিখবেন, তারপর সার্চ অপশনে ক্লিক করে দেবেন। তো সেট রিংটোন এপিকে লিখে সার্চ করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন অনেকগুলো লিঙ্ক আছে। তো আপনি প্রথম লিঙ্কে ক্লিক করবেন না, তো আপনি এখান থেকে একবারে 3 নম্বর যে লিঙ্কটা আছে, তো ওই 3 নম্বর লিঙ্কে আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। তো আপনি একটু নিচে যাবেন, নিচে গিয়ে এখানে দেখুন ডাউনলোড এপিকে, তো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। তারপরে একেবারে নিচে গিয়ে দেখুন এখানে স্টার্ট ডাউনলোড, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা শুরু হয়ে যাবে। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আপনি এখান থেকে সবচেয়ে কষ্টের রিংটোনগুলো আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।